আসসালামু আলাইকুম দর্শক, দেখুন সংযুক্ত আরব আমিরাতের মেঘাচ্ছন্ন আকাশ। তো এটা বিশেষ করে শীতের সময় জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে দেখা যায়। হয়তোবা এই সময়টায় কিছু বৃষ্টি হয়, তো পুরায় 12 মাসের মধ্যে 11 মাস কিংবা হয়তোবা 12 মাসই 1-2 দিন বৃষ্টি হয়, যেহেতু আরব দেশে বৃষ্টি কম হয়। তো এই দৃশ্যটা খুবই কমই দেখা যায়। এই যে দেখুন, মেঘাচ্ছন্ন আকাশ, কিছুক্ষণ পর হয়তোবা বৃষ্টি হবে। তো এটা দেখে বাংলাদেশের যে অনুভূতি এবং বাংলাদেশের যে মেঘলা আকাশ, এটা ফিল হচ্ছে। তো আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। থ্যাংক ইউ।